আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি বিশেষ আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে একটি ওয়াশিং মেশিন, ঠিক আছে, নর্মাল ওয়াশিং মেশিন। এই সাইডে হচ্ছে এটা হচ্ছে কাপড় ধোয়ার সাইডটা। এখানে এই যে এটাতে পাউডার দেওয়া হয়, পাউডার দেওয়ার পরে পানি দিলে তারপরে মিশে তারপরে এখানে যায় আর কি, ঠিক আছে, নর্মাল ওয়াশিং মেশিন একটা। তো এটাতে পানি, তারপরে কাপড়, পরিমাণ মতো পানি দিয়ে পরিমাণ মতো পাউডার দিয়ে তারপরে এটাকে পানি দিয়ে তারপরে এটা দিয়ে স্টার্ট করা হয়, ঠিক আছে। এই যে এটা হচ্ছে প্লাগ, কারেন্টের লাইন দেওয়ার পরে তারপরে এটা হচ্ছে টাইমার, ওয়াশ টাইমার, ঠিক আছে। এটা হচ্ছে জিরোতে আছে এখন, এই যে জিরো। তো এটা যদি এভাবে ঘুরিয়ে এই বরাবর আনা হয় তাহলে 3 মিনিট চলবে, ঠিক আছে, 3 মিনিট ওয়াশ হবে। এই জায়গায় আনলে 6 মিনিট। তো তেমনি আপনি যদি এখানে আনেন, ধরেন এটার অর্ধেক হচ্ছে 3 মিনিট, মানে 4.5 মিনিট চলবে। তো এটা হচ্ছে টাইমার, 6 মিনিট, 9 মিনিট, 12 মিনিট, 15 মিনিট, ঠিক আছে। যতটুকু ঘোরাবেন ততটুকু এটা ঘুরে তারপরে এখানে অটোমেটিকলি চলে আসবে, অফ হয়ে যাবে, ঠিক আছে, যত মিনিট আপনার প্রয়োজন ওয়াশের। তো এটা হচ্ছে টাইমার, স্টার্ট অ্যান্ড এন্ড টাইমার। মানে আপনি চালু করবেন, তারপর অটোমেটিকলি অত সময়ের পরে ধরেন আপনি একটি কাপড় 5 মিনিট ওয়াশ করবেন, তাহলে আপনি এখানে এনে ছেড়ে দিবেন, তারপরে অটোমেটিকলি এটা 5 মিনিট ওয়াশ হয়ে তারপরে অফ হয়ে থাকবে, ঠিক আছে। আর এটা সবসময় এটার মধ্যে একটা থাকতো, এটা ভেঙে গিয়েছে আর কি। ধরেন এই বরাবর রাখলে এটা নর্মাল, ঠিক আছে, নর্মালি এটা ওয়াশ হবে। তারপরে এইবার বলে এটা হচ্ছে জেন্টাল, মানে একটু হাই লেভেলের আর কি, মানে থাপড়াবে বেশি। আর এটা হচ্ছে এটাকে ঘুরিয়ে এখানে আনতে হয়। এটা হচ্ছে ড্রেন, এই যে ড্রেন পাইপটা আছে, এটা হচ্ছে ড্রেন পাইপ, ঠিক আছে। এই ড্রেন পাইপটা দিয়ে মানে পানি পড়ে যায় আর কি। তো এটা যদি আপনি ঘুরিয়ে এই বরাবর আনেন, তারপরে পানি পড়ে যাবে, এখানে যতটুকু পানি দিয়েছেন সব পানি শুকিয়ে পড়ে যাবে, মানে পানিগুলো পড়ে যাবে। এটা হচ্ছে ড্রেন অপশন। এই ড্রেন অপশনে নিয়ে তারপরে পানি ফেলে দিতে হয়। তারপর হচ্ছে আমাদের শুকানোর পালা, ঠিক আছে। এটা হচ্ছে শুকানোর সাইট, এই যে দেখুন শুকানোর সাইট। এটাতে কাপড় পরিমাণ মতো দিয়ে মানে এতটুকু পর্যন্ত দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো এটা দেওয়ার মধ্যে একটা হচ্ছে সব কিছু মানে লেভেলে রাখলে মানে ওয়াশিং মেশিনটা ঝাঁকানোটা কম হবে, ঠিক আছে। তো এভাবে আটকিয়ে তারপরে তারপরে এই যে এটাও একটা সেম টাইমারের মতো, ঠিক আছে, টাইমারই মানে স্পিন টাইমার, মানে কতটুক ধরে আপনি এটাকে শুকাবেন, ঠিক আছে। আপনি কি একবারেই শুকিয়ে ফেলবেন নাকি কিছু ভেজা থাকবে আপনার পরিমাণ মতো। এখান থেকে কাপড়গুলো ড্রেন দিয়ে পানি ফেলানোর পরে তারপরে এই যে খালি পানি দিয়ে তারপরে এটাকে ওয়াশ করবেন একটু, তারপরে কাপড় ধোয়া হয়ে গেলে এটাতে দিয়ে তারপরে কতটুকু আপনি 2 মিনিট স্পিন করবেন টাইমার নাকি 3 মিনিট করবেন সেটা আপনার ইচ্ছা। যত বেশি ঘোরাবেন তত বেশি শুকাবে, ঠিক আছে। একবার শুকানোর প্রয়োজন নেই, কিছু হালকা ভিজা থাকলে ওটা ছড়াই দিলে তাহলে ভালো হয় আর কি কাপড়ের জন্য। যত বেশি ওয়াশিং মেশিনে ব্যবহার করবেন কাপড়, তাহলে দেখবেন আপনার কাপড়ের যেই ভ্যালুটা ওইটা কমে যাবে, মানে কাপড় নর্মাল হয়ে যায় আর কি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে সবাই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।